জীবনের পাঁচটি সত্য কথা। এক, মায়ের থেকে বেশি ভালো কেউ কোনোদিনও বাসে না। দুই, সমাজে তারাই সব থেকে বেশি সম্মানিত হয় যাদের অনেক টাকা আছে। তিন, এখন মানুষ সুন্দর মন দেখে নয়, সুন্দর চেহারা দেখে ভালোবাসে। চার, গরিবের কোনোদিনও কোনো বন্ধু হয় না। পাঁচ, জীবনে তারাই আপনাকে সব থেকে বেশি কষ্ট দেবে যাদের আপনি সব থেকে বেশি আপন মনে করবেন। জানো, তোমাকে ভেবে আজও আমি প্রতি রাত জায়নামাজটা বিছিয়ে আমার রবের কাছে কান্না করি। আচ্ছা, তোমারও কি মনে পড়ে তুমি বলেছিলে শুধু এই পৃথিবীতে নয় পরকালও যেন আমি তোমার হয়েই থাকি? তোমার কথা তুমি না রেখে পৃথিবীতে আজও তুমি অন্য কারো। আচ্ছা, তোমার কি আমার মতন ঘুম হয় না? সারাদিন ব্যস্ততায় তুমি কি আমায় খুব মিস করো? প্রতি রাত বালিশে মাথা রাখলে আজও কি আমার কথা মনে পড়ে? সকালবেলা ঘুমটা ভেঙে গেলে তোমার কি আমার মতো আমার মুখটা দেখতে মনে চায়, নাকি আমাকে তোমার মনেই পড়ে না? জানো তো, আমি এখনও সবাই ঘুমিয়ে গেলে তখন গভীর রাতে শেষ দেয় পড়ে হাওমাও করে কান্না করি। জানো তো, অনেক যত্ন করে রেখে দিয়েছি তোমার সাথে কাটানো মূল্যবান স্মৃতিগুলো। আর যখন ইচ্ছা করে খুব মন খারাপ হবে, একবার করে সেই সমস্ত ইনবক্সে বন্দি মেসেজগুলো দেখব। ইনবক্সে বন্দি হওয়া মেসেজগুলোতে লেখা ছিল, আমি তোমাকে আমার প্রাক্তন হতে দেব না কখনোই। সেখানে বলা আছে, আমি শুধু তোমাকেই ভালোবাসি। এইসব ইনবক্সে বন্দি হওয়া মেসেজগুলো পড়বো আর বোকার মতো অভিমান করব। আর বলবো, কলিজা, আমি ভালোবাসি তোমাকে, এখনও বড্ড ভালোবাসি। চাইলে সব কিছু ভুলে যেতে পারতাম, কিন্তু আমি ভোলার চেষ্টা করিনি, কারণ আমি তো তোমার মতো বেঈমান নই যে ভালোবাসা মানে অভিমান করে ভুলে যাব। চাইলেই হয়তো তোমাকে ভুলে যেতে পারতাম, অসম্ভবের কিছুই ছিল না। কিন্তু আমার ভালোবাসাটা যে ভুল ছিল না, তাই আজও তোমাকে ভুলতে পারিনি, স্মৃতির পাতায় রেখে দিয়েছি। জানো প্রিয়, আমি যখন একা থাকি তখন খুব মনটা খারাপ হয়ে যায় তোমার জন্য, অনেক মিস করি। তখন তোমাকে নাম্বারটা আছে কিন্তু কল দেওয়ার অধিকার নেই। মনের মধ্যে হাজারো কষ্ট চাপা রেখে একটু ঘুমানোর চেষ্টা করি, কিন্তু আফসোস, সেই ঘুমটাও আসে না। সত্যি বলতে, এটাই প্রকৃত ভালোবাসা, কখনোই ভুলে থাকা যায় না। আর প্রকৃত ভালোবাসাগুলা হয়তো ভুল মানুষের সাথেই হয়, যা চাইলেও কখনো সেই ভুল মানুষটাকে ভুলে থাকা যায় না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।